এই প্লেটটা ধরছি লিখে দিও। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবার সুস্থতা কামনা করে আজকের ব্লগটি শুরু করছি। তো আজকে আমি কি রান্না করছি সেটা আপনাদের দেখাবো, অবশ্যই সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে। আমি খুব সহজ উপায়ে দেখাচ্ছি। তো এখানে আমি রান্না করব হোয়াইট সস পাস্তা। তো হোয়াইট সস পাস্তা রান্না করতে আমি 2 কাপ মেপে নিলাম পানি, আর পানিটা বয়েল হয়ে গিয়েছে। এখানে আমি কিছু তেল দিলাম আর হাফ চামচের মতো লবণ দিয়ে আমি পাস্তাটা সেদ্ধ করে নেব। এটা আমি 2 ধরনের পাস্তা ইউজ করছি। তো 2 ধরনের পাস্তা ইউজ করছি যাতে দেখতে ভালো লাগে আর কি। তো আমি এটা একটু 10 মিনিট সিদ্ধ করে নিব। পাস্তাটা সিদ্ধ হতে বেশ টাইম লাগে, এই জন্য আমি সিদ্ধ করে দেখছি হয়েছে কি না। আশা করি হয়ে গেছে। তো পাস্তাটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এটা রান্না করব। তো এটা একটু ঠান্ডা পানি দিয়ে আমি একটু ছাঁকনাতে ছেঁকে নিব। তো পুরাপুরি এখন সিদ্ধ হয়ে গেছে। আসলে অনেক ঠান্ডা লাগছে, ভয়েসটা দিতে কষ্ট হচ্ছে। তা আমি এখানে ফ্রাই প্যানটা ধুয়ে আবার বসিয়ে দিলাম সস তৈরি করার জন্য। তো এখানে আমি কিছু বাটার আর ময়দা দিয়ে একটু হালকা জালে ভেজে নিচ্ছি। এটা অবশ্যই খেয়াল রাখবেন দর্শক, যেন হলো আস্তে জালে করতে হবে। তো আমি এখানে হাফ কাপ দুধ দিলাম ফার্স্টে, কারণ এটা আটাটা আমার একটু দলা পেকে গেছে, এই জন্য আমি একটু যাতে ইজিভাবে ছাড়াইতে পারি। তো আমি আরও 2 কাপ দুধ অ্যাড করে নিলাম, আর অল্প একটু গুঁড়া দুধ দিয়েছি আর একটু পানি দিয়েছি। তো সসটা খুবই আস্তে জালে করে নিতে হবে। তো পাশের চুলায় আমি চিকেনটা আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ আর সাদা এলাচ দিয়ে কষিয়ে চিকেনটা একটু ভেজে নিচ্ছি। আমি এটা হালকা জ্বালাই। তো এখানে ক্যাপসিকাম রেড, গ্রিন আর বটবড়ি দিয়েছি। এটা দিয়ে আমি এই চুলাটা স্পিডে করে নেবেন আপনারা এই জালটা, কারণ আস্তে জালে দিলে হয়তো এই খাবারগুলো টেস্ট হবে না। এই জন্য এই এই হলো ভেজিটেবলটা একদম চড়া জালে করবেন। আমি আর একটু রসুন বাটা অ্যাড করলাম, মনে হচ্ছিল কম, এই জন্য আস্তে আস্তে আমি এটা রান্না করে নিচ্ছি। রান্না করার পরে একটু মরিচের গুঁড়া অ্যাড করছি, কারণ কোথাও কোনো মরিচের গুঁড়া দেওয়া হয়নি। একটু স্পাইসি হবে না, একটু তো ঝাল হইতে হবে, একদম মিষ্টি মিষ্টি লাগলে হয়তো ভালো লাগবে না। তা আমি যে খুবই আস্তে জালে সসটা বানাই নিচ্ছি মৃদু মৃদু। তা আমি এখানে গোলমরিচ কালোটা ইউজ করছি, আপনারা পারলে সাদাটাও ইউজ করতে পারবেন, সেটা যেটা ঘরে থাকে। তা আমি এটা আস্তে জালে সসটা খুবই ধীরে ধীরে বানায় নিচ্ছি। এখানে আমি কিছু চিলি ফ্লেক্সও অ্যাড করলাম। একদমই ঝাল হবে না, একটু ঝাল না হলে ভালোও লাগবে না। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, সাথে আছেন এ পর্যন্ত, সবাইকে সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আপনারা একটু লাইক কমেন্ট করবেন আর একটু সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও করতে খুবই ভালো লাগে, এই জন্য আপনাদের উদ্দেশ্যে আমি ভিডিও করি। জানি না কথার মাঝে অনেক ভুল থাকতে পারে আমার, এই এত সময় একটা নাই বক বক করতে গেলে হয়তো আমার কথার মধ্যে অনেক ভুল হবে, ভিডিওর স্কিপের সাথে মিলবে না, এটাই স্বাভাবিক। আপনারা ভুলগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি সসের মধ্যে ভেজিটেবল রান্না করে রাখলাম, সেটা একটু নামিয়ে দিলাম। সুন্দর একটা কালার আসতেছে আর টেস্টটাও দারুণ আসবে আশা করি। তো এটা আমি খুবই আস্তে জালে এই যে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম লবণ টবণ ঠিক আছে কিনা আর একটু পরে দেখব। তা আমি সসটা এখন চিজ অ্যাড করব। চিজ পাস্তার মধ্যে চিজ তো না দিলে হবেই না, অবশ্যই আপনারা চিজটা দেওয়ার চেষ্টাই করবেন, চিজ ছাড়া চিজ পাস্তা হবে না। তা আমি 2 ধরনের এখানে চিজ ইউজ করছি, একটা মজারেলা চিজ ইউজ করছি আর একটা এই এই শেপের চিজ ইউজ করছি। তো এখানে আমি 3 পিস চিজ দিলাম। 3 পিস চিজ দিয়ে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করতেছি। করে নিয়ে আমার ছেলে আমাকে হেল্প করতেছিল একটু
যে আম্মু তোমাকে আমি চিজের প্যাকেটটা খুলে দিব। কিছু বানাইতে গেলে তারাই তো অত্যাচারে আমি কিচেনে থাকতেই পারি না। আম্মু হয়েছে নাকি, তো এই যে মজারেলা চিজগুলো আমি গ্রেট করে নিচ্ছি। এখন আমি এটা দিয়ে খুবই, দর্শক আসতে জালে কিন্তু অবশ্যই জোরে দিবেন না, জোরে দিলে কিন্তু এটা একটু আটার মতো দলা পেকে যাবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তো আমি এখানে পাস্তাগুলো সিদ্ধ করে পানি ঝরিয়ে নিছি, এখন আমি এটা নামায়ে দিচ্ছি। আস্তে আস্তে নাড়াচাড়া করব। ওর বাবা হচ্ছে অফিস থেকে এখনও আসেনি, আসবে। আমি এদিক ঝটপট নাস্তা তৈরি করে নিচ্ছিলাম, বাচ্চারা খাবে। এই যে চিজগুলো সুন্দর একদম গ্রেভি হয়ে গেছে, কেমন দেখতে লাগছে, অনেক ভালোই লাগছে দেখতে, আশা করি ভালো হবে। আর হচ্ছে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আশা করি আমার পাশে থাকবেন। আর যারা হচ্ছে সাবস্ক্রাইব করেননি অবশ্যই প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন। আমি আরও কিছু স্লিপলেক্স অ্যাড করলাম। আর আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানায়েন। হয়তো আমার ভুল হয়, আমি বলছি না আমার ভুল হয় না, হয়তো আমার ভুল হয়, কোথায় ভুল হয় একটু প্লিজ জানাই দিবেন, কমেন্টে জানাই দিবেন। আর নতুন কোনো রেসিপি চাইলে আমাকে বলবেন যে হচ্ছে এই রেসিপিটা দেখতে চাই, অবশ্যই আমি চেষ্টা করব। আর আমার ব্লগের চ্যানেলগুলো আপনারা হচ্ছে লাইক কমেন্ট করবেন। সুন্দর আমার পাস্তাগুলো রান্না হয়ে গেল, হোয়াইট সস পাস্তা। এখন আমি এটা হচ্ছে সার্ভ করতেছি, দেখি এখন বাচ্চারা খাবে, কেমন হয় জানাবো, আশা করি ভালোই হবে। তো এখানে এই যে সুন্দর মতো একদম পারফেক্ট হয়েছে, খাইতেও দারুণ লাগছিল। হচ্ছে এটা হলো আপনার একটু আমি স্লিপলেক্স দিচ্ছি ডেকোরেশনের জন্য, আবার স্পাইসি। আমি যে এত স্লিপলেক্স ইউজ করছি অত বেশি মারাত্মক ঝাল হয়নি, আমার বাচ্চারা খেতে পারছে, এটাই এনাফ আর কি। আমার আমার হচ্ছে চ্যানেলের ভিডিওতে কে কি কমেন্ট করেন সবই আমি হচ্ছে উত্তর দেওয়ার চেষ্টা করব, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ছেলে খাচ্ছে, বলছে আম্মু